যদি আপনি কোনোদিনও রেল স্টেশনে যান তাহলে আপনি এই অ্যানাউন্সমেন্ট তো শুনেছেন। এখন প্রশ্ন, এই সুন্দর আওয়াজটি কার, আর দেশের সব রেল স্টেশনে কেন এই আওয়াজটি ব্যবহার করা হয়? চলুন এই ভিডিওটিতে জেনে নিই। কিন্তু তার আগে আপনার সুন্দর আঙুলটি দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব আর লাইক করা আমাকে আরেকটি নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। প্রত্যেক রেল স্টেশনে শুনতে পারা এই সুন্দর আওয়াজটি সরলা চৌধুরীর, যে সাল 1982-তে রেলওয়েতে দৈনিক মজুরের কাজে অংশগ্রহণ করেছিল। কিন্তু তার গলার আওয়াজ মানুষের এত ভালো লাগে যে সবাই এনার আওয়াজ মন দিয়ে শুনতো। তারপর 1986-তে দেশের প্রত্যেকটি রেল স্টেশনে সরলা চৌধুরীর গলায় সুন্দর রেকর্ড হওয়া আওয়াজটি ব্যবহার করা হয়।